তারিখটা ছিল 26শে সেপ্টেম্বর 2023, আর ঘড়িতে সময় তখন রাত 10টা, যখন এক লোকো পাইলট ট্রেন নিয়ে মথুরা জংশন পৌঁছেছিল। কিন্তু ওই লোকো পাইলট ট্রেনের ইঞ্জিন বন্ধ না করেই ইঞ্জিন থেকে বেরিয়ে যান আর বাইরে গিয়ে তিনি ডিনার করতে শুরু করেন। এবং এরপর কিছু সময় বাদে ওই লোকো পাইলট সচিন নামের এক রেল কর্মচারীকে ওই ট্রেনের ভেতর যেতে বলে আর ট্রেনের ইঞ্জিন বন্ধ করে তাকে চাবি নিয়ে আসার কথা বলে। কিন্তু সচিন ওই সময় ফোনে কারোর সাথে ব্যস্ত ছিলেন, আর এভাবেই সে ট্রেনের ভেতর প্রবেশ করে এবং এরপর সে তার ব্যাগকে অজান্তেই ট্রেনের এক্সেলেটরের উপর রেখে দেয়, যার পর ট্রেন ফুল স্পিডে চলতে শুরু করে দেয়। আর এদিকে সামনের দিকে লাইনও শেষ হয়ে গেছিল, যার পর লাইনচ্যুত হয়ে ট্রেনটি প্ল্যাটফর্মের ওপর উঠে যায় আর গিয়ে একটি পোলের সাথে ধাক্কা খায়। যদিও ট্রেন খালি ছিল, যেই কারণে কারো কোনো ক্ষতি হয়নি। এবং এরপর রেল অথরিটি লোকো পাইলটের সাথে ওই কর্মচারীকেও বরখাস্ত করে দেয়।